এই গাড়িটা পুরাটি ঢেকে গেছে উপরে, দেখতেও সুন্দর দেখাচ্ছে। ওই যে তাসকিনা তাহান চিৎকার করে আমাকে ডাকছে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আবারও নিউ ইয়র্কে স্নোস্টর্ম হয়েছে। গতকাল রাত থেকে শুরু হয়েছে স্নো পড়া, এখনো একটু একটু পড়ছে। কাল সারা রাত স্নো হয়েছে, আজকেও সারাদিন স্নো পড়বে। নিউ ইয়র্কে 6 to 13 ইঞ্চি স্নো পড়ার কথা। এখানে অনেক জায়গায় ক্লিন করে ফেলেছি অলরেডি। হ্যালো প্রচুর স্নো পড়েছে, চারপাশে সাদা আর সাদা। এখান দিয়ে মানুষজন হাঁটবে, তাই একটু ক্লিন করে দেওয়া হয়েছে। এখান দিয়ে লবণ ছিটানো হয়েছে। এই লবণটা দিলে স্নোটা মেল্ট হয়ে যায়। আর এখান দিয়ে রাস্তায় হাঁটার জন্য রাস্তাটা পরিষ্কার করে দিয়েছে। প্রচুর ঠান্ডা। আজকে নিউ ইয়র্কের টেম্পারেচার 15 ডিগ্রি ফারেনহাইট। এটা সেলসিয়াসে -9। এখন টেম্পারেচার -9 ডিগ্রি সেলসিয়াস আর ফারেনহাইট 15। এমনিতেই তো চারপাশ সাদা আর সাদা, চারপাশ বরফে ঢাকা। সাদা ছাড়া আর কিছুই চোখে পড়তেছে না। তার মধ্যে প্রচুর পরিমাণ উইন্ডি। এই উইন্ডির জন্য ঠান্ডাটা মনে হচ্ছে আরো ডাবল হয়ে গেছে। এত ঠান্ডা পড়ছে যে হাত পা পুরা আইস হয়ে যাচ্ছে। এত ঠান্ডা যে ঠিক মতো কথাও বলতে পারছি না, সারা শরীর কাঁপছে ঠান্ডায়। যখন স্নো পড়ে এই গাছগুলো মনে হয় পুরো মমের গাছ হয়ে দাঁড়ায় থাকে। এখন সব আইসগুলো উপর থেকে গলে গেছে, আর গাছগুলো যদিও মনে হচ্ছে মরা, আসলে এগুলো মরা গাছ না। এগুলো যখন সামার আসবে আবার নিজেরা পাতা গজায় যাবে। স্নোতে যেমন ঠান্ডা, তেমন অনেকেই এই স্নোর মধ্যে অনেক এনজয় করে। আর বাচ্চারা খেলতে তো অনেক মজা পায়। একটা গাড়ি আসছে, সো এরাই এই মানুষ হাঁটবে এর জন্য রাস্তা ক্লিন করে দেয়। রাস্তা ক্লিন করে দিচ্ছে যে লোকজন জানি হাঁটাহাঁটি করতে পারে। এত পরিমাণ ঠান্ডা, আউটসাইড ইজ ফ্রিজিং। তারপরে ছোট ছোট বাচ্চারা আসছে স্নো দিয়ে খেলবে। এদিকে বাচ্চারা ঠান্ডা হলেও স্নোর মধ্যে খেলতে খুবই পছন্দ করে। নিউ ইয়র্কে 6 to 13 ইঞ্চি স্নো পড়ার কথা ছিল, বাট আমি এক্স্যাক্টলি জানি না কত ইঞ্চি পড়ছে। তবে প্রচুর স্নো পড়ছে, প্রচুর। স্নোর স্তূপ দেখলেই বোঝা যাচ্ছে যে কি পরিমাণে স্নো হয়েছে। এখানে বাচ্চারা শুধু স্নো দিয়ে খেলতে পছন্দ করে না, এখানে কুকুর নিয়ে নামে, যাদের কুকুর আছে কুকুরও স্নো দিয়ে খেলে। এই পার্কিং লটটা অলরেডি ক্লিন করা হয়ে গেছে, যাতে গাড়ি ঠিক মতো করা যায়, সমস্যা না হয়। আর এখনও এটাই কিছুক্ষণ পরে একদম আইস হয়ে যাবে, শক্ত হয়ে যাবে, তখন ক্লিন করতে অনেক কষ্ট হবে। তাই অনেকেই যার যার গাড়ি স্নোটা নরম থাকতেই ক্লিন করে ফেলে। স্নোর স্তূপ মনে হচ্ছে একটা সাদা পাহাড়, দেখতে অনেকটা সুন্দর, অনেক সুন্দর। স্নোতে খেলতে অনেক মজা, বাট ঠান্ডা একটু কষ্ট করতে হয়।
তবে আজকে ঠান্ডার পরিমাণটা একটু বেশি, আর সাথে বাতাস, ঠান্ডার পরিমাণটা দ্বিগুণ হয়ে গেছে। মনে হচ্ছে তুলা বিছায় রাখছে পুরাটা জায়গা জুড়ে, তুলা আর তুলা, শুধু সাদা সাদা ছাড়া আর কিছুই চোখে পড়ে না। প্রচুর স্নো। ওই যে তাসকিনা তাহান চিৎকার করে আমাকে ডাকছে, মাম্মি মাম্মি বলতেছে। গাছটার মধ্যে এখনো কিছু স্নো আছে। সকালে যখন গাছটা দেখছিলাম, গাছটা পুরা মনে হয়েছিল একটা মোমের গাছ। তাসকিনা তাইহানও বেরোতে চাইছে, বাট আমি বের করি নাই, বিকজ অনেক ঠান্ডা। এত ঠান্ডার মধ্যে ওদের বের করলে হয়তো ঠান্ডা লেগে যাবে বা জ্বর আসতে পারে, এর জন্য ভয়ে আর ওদের বের করি নাই। এখানে গাড়ি পরিষ্কার করে ফেলছে, বিকজ এখনো স্নো সফট আছে, এখন পরিষ্কার করা ইজি। আর স্নো যখন শক্ত হয়ে যাবে তখন এই স্নোটা ক্লিন করতে অনেক কষ্ট হবে। যে গাড়িগুলা ঢেকে গেছে স্নো দিয়ে, আর রাস্তাটা পরিষ্কার করে দিচ্ছে মেশিনে। এই গাড়িটা পুরাটি ঢেকে গেছে উপরে, দেখতেও সুন্দর দেখাচ্ছে। That's your car? That's your? Oh, that's your friend's car. Okay. পুরা তুলা উড়ে যাচ্ছে এবং আমার হাতটাও ভিজে নাই, পুরোটাই শুকনা হাত। যাই হোক, এখন বাসায় চলে যাব। ফাইনালি স্নোতে ঘোরা শেষ। এখানে পিচ্ছি একটা খেলতেছে। এদেশের লোকরা এভাবে এনজয় করে স্নো দিয়ে, যদিও ঠান্ডা। How are you? Yes. ও এনজয় করতেছে অনেক। আর এখানে লবণ ছিটাচ্ছেও, যাতে রাস্তাটা ক্লিন থাকে, মানুষ যাতায়াত করতে পারে, কোনো সমস্যা না হয়। যদি এত স্নো পড়ছে, তারপরেও মানুষ যার যার কাজ করে বাইরে যায়, যেতেই হবে। এদেশে প্রায় স্নো পড়ে এরকম, এটা কোনো ব্যাপার না। তো যার যার কাজের জন্য তার বেরোতেই হয়। ওকে, ফাইনালি ডান। আমি এখন বাসায় ঢুকে যাব। এখান দিয়ে অনেক লবণ ছিটানো হয়েছে যাতে রাস্তাঘাট পরিষ্কার থাকে।